হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে আমার এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে উঠে আসলো, যেটা তোমাদের বিস্তারিত শেয়ার করব আজকের এই ভিডিওতে। যেখানে পিএসসি ক্লার্কশিপ রেজাল্টের রিগার্ডিংয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের জন্য, যেখানে তোমাদের ডিভি আপলোড অ্যাকসেপ্টেড হয়েছে কি না, কিংবা কোনো কারণবশত রিজেক্টেড হয়েছে নাকি ডিভি, সেই স্ট্যাটাস আমরা চেক কিভাবে করব, এটা আমাদের অনেকেরই প্রশ্ন। এবং তোমাদের টাইপিং টেস্ট কবে থেকে শুরু হচ্ছে এবং কিভাবে নেওয়া হবে, বিস্তারিত ইনফরমেশন শেয়ার করব আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই শর্ট হতে চলেছে, তো টাইম ওয়েস্ট না করে আমরা দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটিকে। সুতরাং ভিডিওটিকে আমরা এখনই স্টার্ট করি। তো বন্ধুরা, তোমরা যারা ক্লার্কশিপ রেজাল্টে পাস করে রয়েছো এবং ইতিমধ্যে ডকুমেন্ট ভেরিফিকেশান করে ফেলেছো অনলাইনের মাধ্যমে, তাদের জন্য আজকের এই শর্ট ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা বন্ধুরা, তোমরা যারা ইতিমধ্যে ডকুমেন্ট ভেরিফিকেশান করে ফেলেছো এবং ভাবছো আমাদের এই ডকুমেন্টস যে ভেরিফিকেশান করলাম সেটা অ্যাকসেপ্টেড হলো কি না, বা কোনো কারণবশত আমাদের যদি ফর্মটা রিজেক্ট হয়ে যায়, এই নিয়ে কিন্তু অনেকেই দুশ্চিন্তায় রয়েছো এবং অনেকে কিন্তু আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে। তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্টলি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা তোমরা যারা ডিভি আপলোড করে ফেলেছো তাদেরকে বলি, তোমরা যারা এই দুশ্চিন্তায় রয়েছো তাদের জন্য কিন্তু একটা অপশন রয়েছে, যেটা হচ্ছে তোমাদের ডিভি আপলোড সাকসেসফুল হয়েছে কি না, কীভাবে তোমরা বুঝবে, অথবা কোনো কারণবশত সেইটা যদি রিজেক্ট হয়ে যায় তো কীভাবে বুঝবে। তো দেখো বন্ধুরা, এটা দুটি অপশন রয়েছে। যেহেতু এই ডিভি আপলোডের যে প্রসেস সেটা পুরোটাই কমপ্লিট করে ফেলেছে ইতিমধ্যে পাবলিক সার্ভিস কমিশন, সুতরাং মেইনলি যদি পাবলিক সার্ভিস কমিশন একটা ফাইনালি লিস্ট প্রকাশ করে যে এই সমস্ত ক্যান্ডিডেটদের ইতিমধ্যে ডকুমেন্ট সাকসেসফুল করা হয়েছে এবং তারা টাইপিং টেস্টের জন্য ডাক পাবে, এটা আমাদের 90% চান্স রয়েছে তোমাদের একটা ফাইনালি নতুন লিস্ট প্রকাশ করা হবে পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে। যেহেতু এর লাস্ট ডেট ছিল 12ই জানুয়ারি, সুতরাং সবে মাত্র 2 দিন হলো, প্রায় এক সপ্তাহের মধ্যে কিন্তু পাবলিক সার্ভিস কমিশন একটি অফিসিয়ালি নোটিশ প্রকাশ করবে এবং সেখানে কিন্তু স্পষ্ট জানিয়ে দেবে যে এই সমস্ত ক্যান্ডিডেটদের ফর্ম অ্যাকসেপ্টেড করা হয়েছে, অর্থাৎ তারা কোয়ালিফাই করেছে ডিভির জন্য এবং টাইপিং টেস্টের জন্য ডাক পাবে। অথবা পার্সোনালিভাবে ইমেল কিংবা যে ফোন নাম্বারে তোমরা রেজিস্টার করেছিলে সেখানে পার্সোনালি মেসেজ পাঠাতে পারবে পাবলিক সার্ভিস কমিশন। এই দুটি রাস্তার মাধ্যমে কিন্তু জানা যাবে ফর্মটা রিজেক্টেড হয়েছে নাকি অ্যাকসেপ্ট করা হয়েছে এই ডিভি, অর্থাৎ স্ট্যাটাস চেক এভাবেই কিন্তু তোমরা জানতে পারবে। এবার তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে টাইপিং টেস্ট কবে নেওয়া হবে এবং এটা কোন কপিতে নেওয়া হবে। তো দেখো বন্ধুরা, আমি তোমাদের প্রথমেই বলেছি যে এটা হার্ড কপিতে নেওয়া হবে এবং তোমাদের যে টাইপিং টেস্ট সেটা কিন্তু খুব শীঘ্রই শুরু হবে, কেননা এক সপ্তাহের মধ্যে একটা ফাইনালি লিস্ট প্রকাশ করবে পাবলিক সার্ভিস কমিশন। তারপরে যে সমস্ত ক্যান্ডিডেটরা এখানে কোয়ালিফাই করবে তারা কিন্তু টাইপিং টেস্টের জন্য ডাক পাবে। সুতরাং ফেব্রুয়ারি মাস নাগাদ তোমাদের টাইপিং টেস্টটা কমপ্লিট করা হবে, এইটুকুই কিন্তু আপডেট উঠে আসছে।